আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমি আলিউমর চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বরাবরের মতনই আবারও লোডশেডিং নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই যে বর্তমানে খুবই ঘন ঘন কারেন্ট যাচ্ছে। তো আমার দোকানও খুবই চাপ, বিভিন্ন ধরনের আপনার ইমার্জেন্সি লাইট, ফ্যান, এগুলার এখন খুবই চাহিদাটা বেড়ে গেছে এবং নষ্টগুলো খুবই রিপেয়ার করার পড়েছে। তো সব বিষয়ে চিন্তা করে আজকে আপনাদের জন্য আমি একটি রিচার্জেবল ফ্যান তৈরি করলাম। এটা এক কথাতে বলতে গেলে অসাধারণ একটি রিচার্জেবল ফ্যান। আর এটার স্পিডটা আপনাদের যদি আমি বলি 775 মোটরের ছোট ভাই। যে কেন বললাম, আপনারা পুরো ভিডিও তো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন বললাম 775 মোটরের ছোট ভাই। এটার স্পিডটা অসাধারণ একটি স্পিড। আপনারা 1.5 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা এটা চালাতে পারবেন এবং 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা চালাতে পারবেন। তো এটার মানে যে ফ্যানটার খুবই সুন্দর একটি ফ্যান আমি তৈরি করছি রিচার্জেবল। তো আপনারা এটা যখন আপনারা তৈরি করবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এটার বাতাসটা কেমন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তৈরি করে ফেললাম মিনি রিচার্জেবল টেবিল ফ্যান। এই টেবিল ফ্যানে আমরা একটি সার্কিট ব্যবহার করেছি, বিএমএস সার্কিটটি আমরা ব্যবহার করেছি এজন্যই আমাদের ব্যাটারিটাকে সেফ থাকবে। তো চার্জিং ফুল হলে সে আমাদের ইন্ডিকেট করবে। তো আমি চার্জ দিয়ে আপনাদের আমি দেখাই, আমাদের রেড কালার লাইটটা জ্বলে উঠবে। তো এটার স্পিডটা আমি ফার্স্টে বলেছিলাম যে 775 মোটরের ছোট ভাই। এটা আপনারা এই মোটরটা আপনারা দেখতে যারা হয়তো চিনেন, এটা শেভিং মেশিনের এই মোটরটা ব্যবহার করে থাকে। 1.5 ভোল্ট 2.4 ভোল্ট দিয়েও এই মোটরটা খুবই স্পিডে চলে। তো আমি যেহেতু 3.7 ভোল্ট ব্যাটারি ব্যবহার করেছি, এটার স্পিডটা কেমন হবে এটা আপনারা অনেকেই বুঝতে পারতেছেন। তো ভিডিওতে একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।